is called challenge video. Hello guys, how are you and welcome to my channel Be Passionate with Shoma. আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ মজাদার চ্যালেঞ্জ ভিডিও করার জন্য আমি চলে এসেছি। আর তার আগে আমি রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ কেন করে দিয়েছি তোমাদের অবশ্য করেই বলবো। আর তোমরা আশা করি ভালোই আছো। আর এখনো পর্যন্ত আমি তো মোটামুটি ভালোই আছি, বাট এই চ্যালেঞ্জ ভিডিওটা করার পরে আমি কতটা ভালো থাকবো সেটা গড নোস, আমি ঠিক জানি না। কারণ কি আজকের যে চ্যালেঞ্জ ভিডিওটা বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে সেটা হলো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও, বাট সেটা এমনি স্নিজিং না, সেটা হচ্ছে স্পাইসি ফুড রান্না করতে করতে কিচেন স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। তো ঠিক আছে, বন্ধুদের জন্য আমি না করেই নিলাম। তো তার আগে তোমাদের বলে রাখি, কালকে কিন্তু আমার অসহ্য পেট ব্যথা হয়েছে, তার জন্য মেডিসিন নিয়েছি, ঠিকঠাক মতো খাবার খেতে পারিনি। আমার হাজব্যান্ড এমনিতেই খুব বিরক্ত হয়ে রয়েছে। তারপরের দিন আমি যদি এরকম একটা চ্যালেঞ্জ ভিডিও করি স্পাইসি ফুড বানানো খাওয়া, তো আমার হাজব্যান্ড তো আমাকে একদম জ্যান্ত পুঁতে দেবে। তো সেই কারণে হাজব্যান্ড বেরিয়ে গেছে, ছেলেও খুব বকাবকি করবে। এখন ছেলে বড় হয়েছে তো, ছেলেও তদারকি করে, ছেলেও বকাবকি করে, তো ছেলেও চলে গেছে। তো ভাবলাম চলো আজকে সারাদিন ব্লগ টক করিনি, তো ভাবলাম আজকে এই চ্যালেঞ্জ ভিডিওটা করি। তো তার জন্য আমি একদম রেডি। তোমরাও রেডি তো? আর আশা করবো তোমার ভিডিওটা পুরোটা দেখবে। আমার বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে আমার উপকার হবে। আর তোমরা যদি পুরোটা দেখে আমার গোলটা ফুলফিল করো, তাহলে আমি চেষ্টা করবো আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও এনে তোমাদেরকে এন্টারটেইন করতে, কেমন? আর আজকে আমি যেটা চ্যালেঞ্জ ভিডিওতে স্পাইসি ফুড রান্না করবো, সেটা কী করবো তোমাদের বলে দিচ্ছি। দেখো, সকালবেলা রান্না করেছি বেঙ্গান্দা ভর্তা, এটা হয়ে গেছে, এটাও কিন্তু খুব ঝাল ঝাল খেতে হয়েছে। আর করেছি মাছের ঝালে, মাছের ঝালাটা মাছটা আমার রয়েছে, হাজব্যান্ড ছেলে খেয়ে চলে গেছে। এবার অনেকক্ষণ মানে ইচ্ছে করছে একটুখানি বেশ আলুর চোখা খেতে, চোখা একটা একদম মাখা মাখা ঝাল ঝাল লাল লাল এরকম একটা চোখা। তো তার জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে শুধু এমনি নুন দিয়ে স্ম্যাশ করে রেখে দিয়েছি। এইবার আমি এটাকে স্পাইসি বানাবো। কীভাবে স্পাইসি বানাবো, আমার রান্নাঘরে যা যা স্পাইসি জিনিস আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দাঁড়া, হাতটাকে ধুই। আমার একটু শরীর আবরির বিচার আছে, তাই জন্য বারবার আমাকে হাত ধুতে হয়, ডোন্ট মাইন্ড। আচ্ছা, এটাকে স্পাইসি করার জন্য আমার দেখো রয়েছে এখানে শুকনো লঙ্কা, দুখানা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা মানে লাল সবুজ, এটাকেও কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আরও স্পাইসি করতে হবে। এইখানে রয়েছে চিলি সস, এতে রয়েছে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে এই দেখো এতে লঙ্কা গুঁড়ো, এখানেও আছে লঙ্কা গুঁড়ো, দু ধরনের লঙ্কা গুঁড়ো আছে। এর মধ্যে আছে আমার সব থেকে ফেভারিট জিনিস, যতই ঝাল লাগবে, এটা হচ্ছে মরিচ গুঁড়ো। গন্ধটা জাস্ট অসাম। তো চলো আজকে এই আলু ভাতের মধ্যে সব রকম ঝাল আমি দেবো, যত রকম ঝাল আমার রান্নাঘরে আছে। ঘরে আমার এখানে না তেল আছে, আমি মাছ ভেজেছি, তো তার জন্য মাছ ভেজার তেল আছে, একটু কমিয়ে দেবো। শুরু হয়েছে। দেখেছো, অলরেডি আমার হাঁচি শুরু হয়ে গেছে, কারণ কি মরিচগুলো শুকেছি তাই জন্য। আর দরজাটা কেন বন্ধ করেছি না, ওখানে আমার যা রয়েছে, যার মেয়েরা সবাই রয়েছে, ভাববে কাকিমা কি পাগল হয়ে গেছে, রান্নাঘরে দেখা যাবে হাঁটছে কাশছে হাঁটছে কাশছে বকছে। এমনিতে নিজেই তো ব্লগ করি বলে ভাবে বা পাগল, তো সেই জন্য আর বেশি পাগলামোর শিকার হতে চাই না। চলো, তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপরে যা হাল হবে সেটার জন্য তাই কিন্তু তোমরা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হচ্ছে। এইবার শুরু হবে, কাঁচা লঙ্কা দিয়ে দিই, এই যে ভাজছে, একদম লাল লাল হয়ে যাবে। এরপর দেবো লঙ্কা গুঁড়ো, ভাতটা দিয়ে। এই হলো লঙ্কা গুঁড়ো, বেশি করে দিয়ে দেবো, প্রায় এটা 2 চামচ। আরও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, এই দেখো এটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিই। ঝাল বেশি হয়েছে। এবার দেবো চিলি সস,
স্নিজ করা থেকে কাটবো দেখি ঠিক আছে। এবার দেখবো আলু দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। শুরু হয়ে গেছে। তোমাদের কালারটা দেখিয়ে দিই। জল বেরিয়ে গেছে। This is called challenge video. My goodness. প্রচন্ড ঝাল। এবার আমার নাক দিয়ে বেরিয়ে গেছে, নাক থাকতে হবে। এত কষ্ট করি তোমাদের জন্য, বাট তোমরা ফুল ভিডিও ওয়াচ করো না। দেখো সত্যি কথা চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে গেছে। তোমাদের এবার কালারটা দেখিয়ে দিই। দেখো এটা একটা আলু ভাতের কালার হচ্ছে। এবার আমি দরজাটা অবশ্য করে খুলে দেবো, কারণ ভিতরে ওয়েদারটা একদম যাতা হয়ে গেছে। নাকে সর্দি এসে গেছে। চলো নাক ঝেড়ে নিয়েছি, এবার হচ্ছে খাবার পালা। চলো এর মধ্যে নিয়ে নিই, তুলে নিচ্ছি। দিস ইজ স্পাইসি ফুড, আর এটা হলো একদম বিষ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে খাবার পালা। মাই গুডনেস, এতটা আলু ভাতে কে খাবে? কালকে অসহ্য পেট ব্যথা হয়েছে আমার। এইটা যদি আমি আজকে খাই, আই এম 100% শিওর আমাকে হসপিটালাইজ করতে হবে। ছেলে হাজব্যান্ড ঘরে কেউ নেই, এটা খেলে আমি এখন মরে পড়ে থাকবো, সোজা কথা। তো সব কিছু তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। তোমরা আমার যারা যারা প্রকৃত বন্ধু, জানি অনেকেই আছে বলবে দিদি তুমি এটা করতে গেলে কেন, চ্যালেঞ্জটা করতেই গেলে কেন। অনেকে আছে যাদের ভালো লাগতে পারে, তোমরা কমেন্ট করে জানাও এই ফুডটা আমার খাওয়া উচিত কি উচিত না। যদি ভোটিং আমি দেখি যে আমার খাওয়া উচিতের ভারটা বেশি, তাহলে কালকে আমি এটা অবশ্য করেই খাবো। যদি দেখি যে তোমরা অনেকেই আমাকে বলেছো দিদি এটা খেও না, তাহলে আমি খাবো না। কমেন্টের উপর নির্ভর করবে এটা খাবো কি খাবো না। এটা আমি ঠান্ডা করে প্রিজার্ভ করে রেখে দেবো, একদম কথা দিলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অলসো সাবস্ক্রাইব বি প্যাশনেট উইথ সোমা। আমার পাশে বন্ধু হয়ে থেকো এবং খতরনাক খতরনাক অনেক ধরনের চ্যালেঞ্জ ভিডিও
তোমাদের দেখাবো কেমন আজকের মতো। বাবা এটা শুকলেই তো প্রচণ্ড ঝাল, প্রচণ্ড, জাস্ট অকল্পনীয়। গলার ভয়েস আমার ভেঙে যাচ্ছে, তোরটাই ঝাল, তোরটাই স্পাইসি। তোমরা গন্ধ পাচ্ছ? পাচ্ছ? বাবা ফোনে দেখলেও হাসবে কেমন।